হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আমি ইউনুস ফ্রম ইউনুস টেক। বরাবরের মতো নতুন টিউটোরিয়াল। আজ আমরা একটি লেনোভো নোটবুকে আমরা এসএসডি অ্যান্ড র্যাম আপগ্রেড করতে যাচ্ছি। আমরা প্রথমে মডেলটা বলে নেই। এটা হলো লেনোভোর একদমই নতুন ভার্সন আইডিয়াপ্যাড 340। এটাতে প্রসেসর দেওয়া আছে কোর i5 8th জেনারেশন। তাছাড়াও এটার সাথে অরিজিনাল উইন্ডোজ 10 হোম সিঙ্গেল ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে। তো চলুন আমরা এটাতে র্যাম অ্যান্ড এসএসডি আপগ্রেড করে নিই। আমাদের র্যাম আর এসএসডি আমরা যেটা আপগ্রেড করতে যাচ্ছি সেটা যদি আপনাদেরকে একটু দেখাই, সেটা হলো আমরা গিগাবাইটের M.2 NVMe এসএসডি অ্যান্ড র্যাম আপগ্রেড করছি DDR4। চলুন আমরা শুরু করে দিই। সো এই ল্যাপটপটি স্ক্রুগুলো খোলার জন্য আমাদেরকে T5 স্ক্রু ড্রাইভারটা ইউজ করতে হবে। চলুন আমরা শুরু করে দিই। সো আমরা সবগুলো স্ক্রু রিমুভ করে ফেলেছি। এটা এখন ব্যাকআপটা খুলে ফেলবো। এটা একদমই ইজি প্রসেস। যদি আপনাদেরকে দেখাই, এই জায়গা আঙ্গুলটা রেখে বা টান দিলে এটা খুলে যাবে, সিম্পল। কোনো ভাঙার ভয় নেই। এ হলো আমাদের লেনোভো এই মডেলটির মেইন বোর্ড। এটা হলো M.2 স্লট, আর এখানে একটা অ্যাডিশনাল র্যাম স্লট আছে। আমরা যদি এটার নিচে দেখি, এ হলো র্যামের স্লট। তো আমরা এসএসডি আর র্যামটা লাগিয়ে ফেলি। প্রথমে আমরা র্যামটা লাগিয়ে নিই। এবার আমরা এসএসডিটা লাগিয়ে নেব। এটা হলো M.2 NVMe। একদমই সিম্পল। সো ভিউয়ার, দেখলেন কিভাবে আমরা লেনোভো আইডিয়াপ্যাডের এই নোটবুকটিতে র্যাম এন্ড এসএসডি আপগ্রেড করে ফেলেছি। তো ভিডিওটি আজ এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।